আপনাদের মোবাইলে কল আসলে সাউন্ড বা শব্দ হয় না, কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। আপনাদের মোবাইল ফোনে সাইলেন্ট মুড করা নেই বা আপনাদের মোবাইল ফোনে সাইলেন্ট বা ভাইব্রেশন চালু করা নেই, তারপরও কল এলে সাউন্ড বা শব্দ হয় না। তো মূলত এই সমস্যাটি দেখা দিলে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে আপনারা সাউন্ড বা রিংটোন নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে আমার মোবাইল ফোনে এই অপশনটি রয়েছে। আপনাদের মোবাইল ফোনে ফোন রিংটোন বা রিংটোন নামে এই অপশনটি থাকতে পারে। আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফোন রিংটোন নামে একটি অপশন রয়েছে। আপনাদের মোবাইল ফোনে শুধুমাত্র রিংটোন নামে এই অপশনটি থাকতে পারে। আপনারা এই অপশনটি সিলেক্ট করে দিবেন, এই অপশনে ক্লিক করে দিবেন এবং যদি আপনাদের মোবাইল ফোনে দুইটি সিম কার্ড থাকে তাহলে সিম 1 সিম 2 দুইটি অপশন শো করতে পারে। আপনাদের যেই সিম কার্ডে কল এলে এই সমস্যাটি দেখা দিচ্ছে আপনারা সেই সিম কার্ডটি সিলেক্ট করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নো রিংটোন সিলেক্ট করা রয়েছে। আপনাদের মোবাইল ফোনে নান বা সাইলেন্ট নামে এই অপশনটি সিলেক্ট করা থাকতে পারে। যদি এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে কোনো রিংটোন বাজবে না। মোবাইল ফোনে কল এলে কোনো রিং হবে না, রিংটোন বাজবে না। আপনারা এখান থেকে অবশ্যই যদি এই অপশনটি সিলেক্ট করা থাকে, নো রিংটোন, নান বা সাইলেন্ট সিলেক্ট করা থাকে, তাহলে যে কোনো একটি রিংটোন সিলেক্ট করে দেবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি রিংটোন সিলেক্ট করে দেবেন এবং তারপরে এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে জাস্ট আপনারা এখান থেকে পুনরায় আবার ব্যাক করে দিবেন এবং সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পরে রিং ভলিউম, এই ভলিউম যদি কমানো থাকে আপনারা এই ভলিউম ফুল করে দিবেন। তাহলে আপনাদের মোবাইল ফোনে যে সমস্যাটি দেখা দিয়েছিল ফোন এলে বা কল এলে রিংটোন বাজে না, সেই সমস্যার সমাধান হয়ে যাবে। মানে এখন থেকে কল এলে রিংটোন বাজবে বা সাউন্ড হবে। এবং অবশ্যই আপনারা আপনাদের মোবাইল ফোনে যদি ডু নট ডিস্টার্ব অন করা থাকে তাহলে ডু নট ডিস্টার্ব অফ করে দিবেন। ডু নট ডিস্টার্ব অন করা থাকলেও এই সমস্যাটি দেখা দিয়ে থাকে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।